বন্ধুরা, এই ছেলেটি ইউটিউবে একটি ভিডিও দেখে যেখানে দেখায় এই ওয়াইন গ্লাসের মধ্যে ওয়াইন ঢেলে এই গ্লাসটিকে যে কোনো ডিরেকশনে ঘোরালে ওয়াইনটা কোনোভাবেই নিচে পড়ে যায় না। এই ভিডিওটি দেখার পরে আমাদের মতন এই ছেলেটি বিশ্বাস হয় না, তাই সে বাজারে চলে যায় এবং ড্রিঙ্কের বোতল আর ওই গ্লাসটি কিনে নিয়ে আসে এবং সে সেটা বাড়িতে নিজে পরীক্ষা করে দেখতে চায়। তো বন্ধু, সত্যি সত্যি কি এই গ্লাসের মধ্যে যে কোনো লিকুইড ঢেলে সেটাকে এদিক ওদিক করলে মাটিতে পড়ে না? সেটি দেখার আগে বন্ধু বলে রাখি, তোমরা যদি এই ফটোটাকে সুন্দর মনে করো তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। ওকে তো বন্ধু, সব শেষে যখন ওই ড্রিঙ্কটি এই গ্লাসের মধ্যে ঢালা হয়, গ্লাসটিকে ভালোভাবে ঘুরিয়ে গ্লাসের মুখটা যখন নিচের দিকে করা হয় তো সত্যি সত্যি ওর মধ্যে থেকে ওই ড্রিঙ্কটা নিচে পড়ে না। তার মানে আগের ভিডিওটাই সত্য ছিল।